আমার কোনো কিছু ভাবতে ভালো লাগে না আর। কি যে ভাবি আর কি ভাববো বুঝে ওঠে না। বন্ধ মগজের দ্বার, ভাবনাগুলো লুকিয়ে গেছে ঝাউবনের ঝোঁকে, মাটির নিচে চাপা, নয়তো কোনো মহাসমুদ্রের বুকে। ভাবনাগুলো এলোমেলো, জমেছে তাতে অনেক ধুলো। ভাবনাগুলো মেঘের মতো উড়ে হয়ে সাদা তুলো। হাতড়ে ফিরি, খুঁজে বেড়াই হয়ে হন্যে। ভাবনাগুলো উথাল পাতাল ঢেউ হয়ে যায়, কখনো বা মিলায় শূন্যে।